তাহলে যেটা দেখা যাচ্ছে এতদিনেই হাফ আর্চ কিছুটা কমপ্লিট হয়েছে। এই পোর্শনটা কিছুটা জয়েনিংয়ের কাজ চালু হয়েছে, আর এখানে দুটো ডাবল আর্চ বসেছে পাশাপাশি। দ্যাটস অল। এটাই অনেক প্রোগ্রেস, 4 মাসে এই প্রোগ্রেস। Hello viewers and subscribers. Welcome back to the new update video on Tala Bridge, for which many of my subscribers had been eagerly waiting. Well, the waiting is over now. এবার বুঝতে পারছি কেন ফ্রিকোয়েন্টলি টালা ব্রিজের আপডেট দেওয়া যাচ্ছে না। দিস ইজ দ্য প্রোগ্রেস। চেক দিস আউট। From a comment by Mr. Shudipto De in my recent community post, it seems like other than me, there are really no other YouTuber in Kolkata who have been giving regular updates on Tala Bridge construction. Well, yes, that's quite right. And that's mainly due to my staying very close to this bridge. টালা ব্রিজ আমার বাড়ি যাওয়ার রাস্তার একটা পার্ট। পুরনো টালা ব্রিজটা যখন ভাঙা হয় তখনই আমার এই ব্রিজের ওপর একটা ভিডিও সিরিজ বানানোর আইডিয়া আসে, আর তখন থেকেই আমি মোর অরলেস ফ্রিকোয়েন্টলি এই ব্রিজের কনস্ট্রাকশন স্ট্যাটাসের আপডেট দিতে থাকি। 27 এপ্রিল 2020-তে পুরনো টালা ব্রিজ ডিমোলিশনের একটা ভিডিও বানাই, যেটা দিয়ে স্টার্ট হয় এই টালা ব্রিজ রিকনস্ট্রাকশন সিরিজের ভিডিওগুলো। তারপর থেকে টাইম টু টাইম যেমন যেমন কাজের প্রোগ্রেস চোখে পড়েছে ভিডিও আপডেট দিয়েছি। এইভাবেই অনেক ট্রাবল ফেস করে 2020 আর 2021 দুটো বছর পেরিয়ে যায়। 2022 এর শুরুতে মনে হয়েছিল এইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট হতে চলেছে নতুন টালা ব্রিজ তৈরির কাজ। L&T টিম আর লোকাল পলিটিক্যাল অথরিটিসদের কাছ থেকে ঠিক এরকমই একটা অ্যাসিওরেন্স শোনা যাচ্ছিল, স্পেশালি ইস্টার্ন রেলওয়ে থেকে কাজের ফুল পারমিশন পাওয়ার পর। আর আমিও আমার টালা ব্রিজ ওয়ার্ক আপডেট ভিডিওর ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দিয়েছিলাম। কিন্তু মার্চের মিডল থেকেই দেখা গেল কাজের প্রোগ্রেস আবার সেই আগেকার মতোই স্লো ডাউন হয়ে গেছে। নো রিমার্কেবল ডেভেলপমেন্ট। এক একটা মেটাল আর্চ বসাতে কেটে যাচ্ছে মাসের পর মাস। টালা ব্রিজের ডিজাইন অনেকবার চেঞ্জ হয়েছে। টোটাল ব্রিজের ডিজাইনটাই এরা ঠিক করে উঠতে পারছে না কিভাবে করবে। আর ডিফারেন্ট মিডিয়াকে ওরা ভেগ ইনফরমেশন দিয়ে যাচ্ছে। কখনো বলছে বেঙ্গলি নিউ ইয়ারে কমপ্লিট হয়ে যাবে, কখনো বলছে জুন জুলাইয়ের মধ্যে চালু হয়ে যাবে, আবার কখনো বলছে সেপ্টেম্বরে দুর্গাপুজোর আগেই চালু হয়ে যাবে। এইসব দেখার ও শোনার পর এই ব্রিজ নিয়ে আপডেট ভিডিও বানানোর ইচ্ছেটাই চলে যায়। যদিও এখন কোভিড আর লকডাউনের এক্সকিউজ দিতে পারবে না, কিন্তু তাহলে হঠাৎ করে কাজের স্পিড এইভাবে কমে যাওয়ার কারণটা কি সেটা একেবারেই বোঝা যাচ্ছে না। আর একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে আজকাল সানডে বা অন্য কোনো পাবলিক হলিডেতেও কাজ বন্ধ থাকছে, যেটা আগে হতো না। মনে হচ্ছে এই ব্রিজের কনস্ট্রাকশন নিয়ে কোনো প্রায়োরিটিই নেই, যবে খুশি কাজ কমপ্লিট করলেই চলবে। নর্থ কলকাতার একটা মেজর ট্রাফিক রুট এইভাবে বছরের পর বছর বন্ধ করে রেখেছে নতুন ব্রিজ তৈরির এক্সকিউজ দিয়ে, অথচ ব্রিজের কাজটাকে প্রায়োরিটি দিয়ে ইমার্জেন্সি ভাবে ট্রিট করে তাড়াতাড়ি কমপ্লিট করার কোনো সিমটম নেই। এখনো যে পরিমাণ কাজ বাকি তাতে করে 2022-তেও এই ব্রিজ পাবলিকের জন্য চালু হবে কিনা খুব ডাউট আছে। জানুয়ারি থেকে মে মাস হয়ে গেল, অথচ রেলওয়ে ট্র্যাকের ওপর জয়েনিং এর কাজই শেষ করতে পারলো না। তাহলে রাত দিন ধরে যে কাজগুলো চলছে তার আউটকামটা কি? কি এমন স্পেশাল ব্রিজ তৈরি হচ্ছে এটা যেটা করতে এতটাই ডিলে হচ্ছে? দিল্লি ব্যাঙ্গালোরের কথা তো বাদই দিচ্ছি, কলকাতাতেই তো এর থেকে অনেক অনেক বড় ফ্লাইওভারের কাজ অনেক তাড়াতাড়ি টাইমলি কমপ্লিট হয়ে গেছে। মাঝেরহাট ব্রিজ ভেঙে পড়ার 2 বছরের মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল। এছাড়াও আরও অনেক ফ্লাইওভার রয়েছে যা প্রজেক্ট ডেডলাইনের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে এই নতুন টালা ব্রিজ কনস্ট্রাকশন নিয়ে কি অন্য কোনো মোটিভ আছে যে জন্য এর কাজটাকে ইন্টেনশনালি ডিলে করা হচ্ছে? শ্যামবাজারের দিকে ব্রিজের অ্যাপ্রোচ রোড বানানোর কাজ চলছে লাস্ট 3 মান্থস ধরে। ডে অ্যান্ড নাইট কাজ চলছে,
কিন্তু অ্যাকচুয়াল কাজটা কি হয়েছে? এখনো পর্যন্ত পিলারগুলোই পুরোপুরি কমপ্লিট করতে পারলো না। হোয়াট দ্য হেল ইজ হ্যাপেনিং? এদিকে রাস্তায় যেখানে সেখানে গর্ত করে রাস্তা বন্ধ করে রাখা হচ্ছে ওয়েল ইন অ্যাডভান্স। গাড়ি ঢুকতে পারবে না, লোকজন প্রপারলি চলাফেরা করতে পারবে না, রাস্তা বন্ধ করে রাখা হচ্ছে, অথচ কাজের কাজ কিছুই হচ্ছে না। আর মাঝখান থেকে লোকাল অ্যান্টি সোশ্যালসরা এর ফায়দা নিচ্ছে। মাটির নিচের ওই গর্ত থেকে পুরোনো দিনের অনেক দামি কপার ওয়্যার, তামার তার থেকে আরম্ভ করে মেটাল ইকুইপমেন্টস, আয়রন রডস, যা পাচ্ছে তাই চুরি করছে, আর লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে সেসব জিনিস বিক্রি করে। লোকাল অ্যান্টি সোশ্যালসরা চাইছে ব্রিজের কাজটা যত দেরি হবে ততই ওদের লাভ। যেখান থেকে যা পাবে তাই লুট করবে আর বিক্রি করে নিজেদের পকেট ভরাবে। তাহলে বুঝতেই পারছেন এই নতুন টালা ব্রিজ তৈরির কাজকে ঘিরে কি কি অ্যাক্টিভিটি চলছে। অ্যাকচুয়াল ব্রিজ কনস্ট্রাকশনের আপডেট দেওয়ার মতো কিছুই নেই, কিন্তু এই ব্রিজকে ঘিরে যা কিছু চলছে সেই ব্যাপারে অনেক কিছু আপডেট দেওয়ার আছে। সেই সব জিনিসের মধ্যে আর একটা বড় ইস্যু হলো পুরনো টালা ব্রিজের নিচের বেআইনি বসবাস করা ঝুপড়িবাসীর দল। টালা ব্রিজ ভিডিও সিরিজের সেকেন্ড ভিডিওতে এদেরকে নিয়ে ডিটেলসে দেখানো হয়েছিল কিভাবে এক রাতের মধ্যে ওই ঝুপড়িবাসীদের পুরনো ব্রিজের নিচ থেকে সরিয়ে ব্রিজের খুব কাছে একটা রেলওয়ে প্যাসেজের মাঝখানে বসিয়ে দেওয়া হয়। টেম্পোরারি অ্যারেঞ্জমেন্টের নাম করে এদেরকে একটা পাবলিক চলাফেরা করার কমন প্যাসেজ ব্লক করে বসিয়ে দেওয়া হয় এই টালাপাড়ার এক নেতা আর বড় চেয়ারম্যানের নেতৃত্বে। আমরা অবজেকশন করাতে কোনোই লাভ হয়নি। এই বছর সেপ্টেম্বরে 3 বছর কমপ্লিট হবে এই ইললিগাল রোড এনক্রোচমেন্টের। বেসিক্যালি একটা সুন্দর পরিষ্কার রাস্তাকে নরক বানিয়ে ছেড়েছে এই পয়জনাস ঝুপড়িবাসীর দল। আর এই লোকগুলোকেই নানান অ্যান্টি সোশ্যাল কাজে লাগিয়ে নিজেদের পারপাস সার্ভ করাচ্ছে এখানকারই কিছু মানুষ। নিজেদের ভেস্টেড ইন্টারেস্টে তারা এই স্লাম অ্যান্টি সোশ্যালসদের সব রকম সাপোর্ট দিচ্ছে। আর তাই তারা এটাও চায় না যে এই ঝুপড়িবাসীদেরকে অন্য কোথাও পুনর্বাসন দেওয়া হোক। তারা এটাও চায় না যে নতুন ব্রিজের কাজটা তাড়াতাড়ি টাইমলি কমপ্লিট হয়ে যায়, কেননা তাহলে তো তাদের এই এক্সট্রা ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। এক তো ঘরের মধ্যে ছোট ছোট বাচ্চা নিয়ে এই যে জল কাদা, এতে আমরা না বেরোতে পারছি, ঘরে জল ঢুকছে, মশা পোকা, আমাদের এত অসুবিধা হচ্ছে যে আমাদের একটা কিছু ব্যবস্থা করুক। তোমাদের এখান থেকে ভালো জায়গা দেবে বলছে? বলছে আমরা চেষ্টা করছি। আর তোমাদের এখানে তো একদমই অসুবিধে হচ্ছে, এখানে খুবই অসুবিধা মানে ভীষণ অসুবিধা। তাহলে এইভাবে আমাদের এত অসুবিধা মানে বলা, দেখ এইগুলোর মধ্যে কি আমরা থাকতে পারি এইটুকু বাচ্চা নিয়ে? সেটাই তো কথা। এই মহিলার মতো এই বস্তিবাসীদের অনেকেই জানিয়েছে তাদের এই জায়গায় থাকতে অনেক অসুবিধা হচ্ছে, তাদের এখানে থাকারও ইচ্ছে নেই। বৃষ্টি হলে পুরো রাস্তায় হাঁটুর ওপর জল জমে, যখন চলাফেরা করার আর কোনো অবস্থাই থাকে না। বস্তিবাসীদের অনেকেই অভিযোগ জানিয়েছে বড় চেয়ারম্যানের কাছে তাদেরকে অন্য কোনো ভালো জায়গায় পুনর্বাসন দেওয়ার জন্য। বড় চেয়ারম্যান জানিয়েছেন তিনি সেই চেষ্টাই চালাচ্ছেন। এই ব্যাপারে যখন এই বড় চেয়ারম্যানকে জানানো হয়েছে, উনি শুধু একটাই কথা বলছেন, টালা ব্রিজ চালু না হলে ওদেরকে অন্য জায়গায় পুনর্বাসন দেওয়া যাবে না। আচ্ছা, এই কথাটার মানে আমরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। টালা ব্রিজের কাজ শেষ হওয়ার সাথে এই ঝুপড়িবাসীদের অন্য জায়গায় সরাতে না পারার কারণটা কি? টালা ব্রিজের কাজ শেষ হওয়ার সাথে এই ঝুপড়িবাসীদের অন্য জায়গায় সরানোর সম্পর্কটা কি একেবারেই বোঝা যাচ্ছে না। যদি ওদেরকে সরাতেই হয় তাহলে সেটা নিয়ে তো এখন থেকে একটা চিন্তা ভাবনা করতে শুরু করে দেওয়া উচিত ছিল, বা একটা অল্টারনেট জায়গার ব্যবস্থা, জায়গাটা দেখা, সেইগুলো ইনিশিয়েটিভটাও তো নেওয়া উচিত ছিল। কিন্তু শুধু একটাই এক্সকিউজ শুনে আসছি, টালা ব্রিজ না হওয়া পর্যন্ত ওদেরকে অন্য জায়গায় পুনর্বাসন দেওয়া যাবে না। তাহলে কি ধরে নিতে হবে টালা ব্রিজ হওয়ার সাথে সাথে ওভারনাইট ম্যাজিকের মতো ওদের জন্য জায়গা রেডি হয়ে যাবে? যেদিনকে টালা ব্রিজ চালু হবে তার পরের দিনই তাদেরকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে? নাকি এরকম কোনো প্ল্যান আছে যে নতুন ব্রিজের নিচেই ওদের জন্য আবার থাকার ব্যবস্থা করে দেওয়া হবে, যেমনটা চিকপুর ব্রিজের পাশে লকগেট ফ্লাইওভারের নিচে করে দেওয়া হয়েছে? এনিথিংস পসিবল। নর্থ কলকাতায় সবই সম্ভব।
অলরেডি নতুন ব্রিজের তলায় আগে থেকেই দখল নেওয়ার একটা টেন্ডেন্সি শুরু হয়ে গেছে, কেননা ঝুপড়িবাসী চালিত বেশ কিছু অ্যাম্বুলেন্স এখন নতুন ব্রিজের নিচে মাঝে মাঝে পার্কিং করতেও দেখা যাচ্ছে। এই রাস্তায় গাড়ি ঢোকানো নিয়ে ঝুপড়িবাসীদের বিরক্তির এক অদ্ভুত ঘটনা আপনাদেরকে দেখাই। একদিন রাতে আমি আমার চেনা এক ট্যাক্সি ড্রাইভারকে ডেকেছিলাম আমার এক কাজে। ট্যাক্সি নিয়েও আমাদের বাড়িতে যখন এলো তখন গেট খুলে আমি যা ফেস করলাম তা আপনাদেরকে দেখাই, দেখুন। তুমি এই গাড়িটা ঢোকাচ্ছে কোথায় থেকে রেলের জায়গায় তো? হ্যাঁ, তাতে মানে কি তুমি ঠিক আছো? 100 বার তুমি এখন ওদিকে যাও, ঝামেলা না করে ওদিকে যাও। তুমি ভদ্রের কথা বলবে। হ্যাঁ, তুমি কথাটা আমার তো মনে হচ্ছে তুমি ঠিক মানে না অবস্থা না না না, তোমাকে যেটা বলছে এটা মাথা রাখো। ঠিক আছে, তুমি এখন যাও এদিক থেকে। ও ভিডিও করছো? হ্যাঁ, তুমি যাও এখান থেকে, তুমি যাও, ঠিক আছে? আর দাদা, কথা বাড়িও না, তুমি যাও। আর তোমাকে আর বলছি, কথা বাড়িও তোমাকে না, যেটা বলছি না রেলের জায়গায় তুমি আর আছো। কথা বাড়িও না, তুমি যাও এখান থেকে। কাকে কিছু বলবে? তুমি যাও এখান থেকে, তারপর দেখবে তারপরে কি হবে। ভিডিও করছো তো? তুমি ঠিক যাও, আছে। তুমি যাও। 100 বার করো। হ্যাঁ, দাদা যেখান দিয়ে এসছে বলছে রেলের জায়গায় ঢুকি মানে লোডেড, বুঝতে পারছে না কি বলতে চাইছে। দিদি ভাই, আপনার সঙ্গে কোনো কথা নেই। যাও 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 আপনার সাথে কোনো কথা নেই, আপনি যাও আগে যাও বলুন। যাও যাও যাও, কি বলছো? যাও এখান থেকে যাও যাও, কি বলছো? কাকে বলছো? কি আর তো problem তোমার আছে? তোমার জায়গা, যাও যাও, কাকে বলছো? তোমার জায়গা problem ঢুকেছে, হ্যাঁ, তোমার জায়গা, তোমার রাস্তা এটা। তোমার জায়গাটা নাকি এটা? হ্যাঁ, তাহলে তুমি হঠাৎ এখানে এসে চিৎকার করছো, কি ব্যাপার? আমি দাদাকে বললাম। তাহলে বুঝতে পারলেন তো কি হলো? এই লোক ওই ঝুপড়িবাসীদেরই একজন। রাতের বেলায় হঠাৎ আমার ট্যাক্সির পেছন পেছন আসে ড্রাঙ্কেন অবস্থায়, এসে নোংরা ভাষায় গালাগালি শুরু করে। কারণটা কি না, আমি কেন ট্যাক্সি ঢুকিয়েছি এই রাস্তায়। ভাবতে পারছেন এদের সাহসটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? আর এই সব অ্যান্টি সোশ্যালরাই এখানে পাচ্ছে সব রকম ফেসিলিটি আর সাপোর্ট। কারণটা একটু আগেই এক্সপ্লেন করেছি। রিসেন্টলি এই ঝুপড়ি নিয়ে একটা নিউজ পেপারে লেখা বের করায় এক রিপোর্টারকে রীতিমতো জেরা করা হয় কেন সে এই লেখা পাবলিশ করেছে। নিশ্চয়ই তার কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে, তাই সে এগুলো পাবলিশ করেছে। জাস্ট ইম্যাজিন দ্য সিচুয়েশন। একটা কমন পাবলিক প্যাসেজকে পুরোপুরি ব্লক করে দেওয়া হয়েছে, যার ভেতর কোনো বড় গাড়ি ঢোকানো সম্ভব নয়। আবার ছোট গাড়ি বা ট্যাক্সি ঢোকালেও ঝুপড়িবাসীদের বিশাল বিরক্তির কারণ, অ্যাজ ইফ ওদের পারমিশন নিয়ে তবে এখানে গাড়ি ঢুকতে পারবে। প্লিজ নোট, আজকে এই সব সিচুয়েশন তৈরি হয়েছে কিন্তু এই নতুন টালা ব্রিজের কাজকে ঘিরেই। কাজেই বুঝতেই পারছেন এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখালাম ও জানালাম এর কোনোটাই ইরেলিভেন্ট নয়। কিছু নোংরা লোকের নোংরা পলিটিক্সের জন্য টালা ব্রিজের প্রপার ভাবে কাজ হ্যাম্পার হচ্ছে, আর টাইমলি কমপ্লিটও হচ্ছে না। টাইমলি কমপ্লিট হওয়ার চান্সটাও দূরে সরে যাচ্ছে। কোনো নিউজ মিডিয়া হয়তো এখানকার এই অবস্থাগুলো পাবলিশ বা ব্রডকাস্ট করবে না, তাই চেষ্টা করলাম কিছুটা হলেও ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরতে। Whether it will come into any use or not, at least you people are able to get the real picture of the place, able to know the truth that's being hidden. Thanks for watching. Any suggestions, comments, opinions in this regard are most welcome. That's all for this update of Tala Bridge. Whatever development takes place in the coming days will be given. Stay tuned to the channel. So until next video, everybody stay well and peace.